নমস্কার, আমি মীনাক্ষী। কথায় আছে মাছে ভাতে বাঙালি, আর বাঙালির মাছের প্রতি একটা অন্য ভালোবাসাই রয়েছে। মাছ ভাত আর তারপরে ভাত ঘুম, এই দুটোই বাঙালির ভীষণ প্রিয়। আর মাছ যদি হয় পমফ্রেট, তাহলে তো আর বলার কথাই নয়। আজ আমি এই পমফ্রেট মাছের দারুণ সুস্বাদু একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সর্ষে পোস্ত পমফ্রেট। খুব বেশি ঝামেলা না, একদম চটপট হয়ে যাবে। পমফ্রেট মাছ ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ আর একটু কাগজি লেবু মাখিয়ে নিচ্ছি। যেহেতু এটা সামুদ্রিক মাছ, একটা আঁশটানি গন্ধ থাকে। যদি আপনাদের আঁশটে গন্ধটা ভালো লাগে তাহলে কাগজি লেবুটা দেবেন না, আর না হলে অতি অবশ্যই কাগজি লেবুটা দেবেন। এতে আঁশটানি গন্ধটা বেশ খানিকটা কেটে যাবে। একদম সহজ রান্না, খুব তাড়াতাড়ি ঝটপট এই রান্নাটা হয়ে যায়। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে একটু নুন ছিটিয়ে দিলাম। এরপরে মাছগুলো ভেজে নেব। তেলটা এখন বেশি আছে, তার জন্য প্রথমে আমি দুটো মাছ দিয়ে দেব। মাছগুলো যদি একটু হালকা করে ভাজেন তাহলেই দেখবেন এই রান্নাতে স্বাদটা আরও বেশি হবে। তাই আমি দু পিসটা হালকা করে একটু ভেজে নিয়েছি, রং ধরে এসছে, উঠিয়ে নিলাম। এই পদটি রান্না করতে যেরকম উপকরণগুলি কম লাগে, সেরকম তেলের পরিমাণটাও কিন্তু কমই লাগে। তো মাছগুলো ভাজতে আমি বেশ খানিকটা তেল নিয়েছিলাম, কিন্তু রান্নাটা আমি এতটা তেলে করব না। মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, ওই জন্য তেলটা আমার একটু বেশি লেগেছে মাছ ভাজতে, কারণ আমার মাছের সাইজগুলো মোটামুটি 100 গ্রাম করে ওজন ছিল প্রত্যেকটার। তো তখন আমি তেলটা বেশি করে নিয়েছি, কিন্তু এরপরে মাছ ভাজা হয়ে গেছে, তেলটা কিন্তু আমি কমিয়ে নেব। এতটা তেলে আমি রান্নাটা করব না। তো দেখতেই পাচ্ছেন কত অল্প তেলে আমি এই রান্নাটা করছি। তেলের উপরে একটু কালো জিরে আর কটা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিয়েছি। এর উপরে নুন আর হলুদ দিচ্ছি। তারপরে পোস্ত সর্ষে বাটাটা দিলাম। এই বাটাটার মধ্যে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, এই তিনটেই কিন্তু সমান পরিমাণে বেটে নিয়েছি একসাথে। আর পোস্তর সাথে সর্ষের সাথে কিন্তু আমি কাঁচা লঙ্কা বা নুন কিছুই দিইনি আজকে। তো শুধুই আমি বেটে নিয়েছি। সবটাই দিলাম আর অল্প করে জল দিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আমি একটু ঝোল রাখবো, গ্রেভি একটু বেশি করে রাখবো, ওই জন্য আমি একটু বেশি জল দিচ্ছি। আর পুরো এটা ফোটার পরে মাছগুলো দিয়ে পরে আরও খানিকক্ষণ ফোটাতে হবে, ওই জন্য জলটা খানিকটা দিলাম। বাস, আর কিছুই না, ফুটতে দিতে হবে। আপনাদের যদি মনে হয় একটু টমেটো দেবো, খুব ছোটো ছোটো করে কুচি করে একটু টমেটো এর মধ্যে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ভালোই লাগবে খেতে। তাহলে দেখেই বুঝতে পারছেন রান্নাটা কত সহজ এবং কত কম উপকরণে হয়ে যাচ্ছে, কিন্তু খেতে দুর্দান্ত। এরপর যেদিনই পমফ্রেট মাছের রান্না করবেন, সেদিনই কিন্তু আমার এই রান্নাটা অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে একটু জানাবেন রান্নাটা কেমন হলো। আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখছেন, কমেন্টে কিন্তু একদমই জানাচ্ছেন না। কমেন্ট বক্সে আমার আপনাদের যেসব প্রতিক্রিয়াগুলো অবশ্যই একটু জানাবেন। আপনাদের ভালো ভালো কথাগুলো শুনতে আমারও খুব ভালো লাগে। আর আমার ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো করে আমার সর্ষেটা ফুটে গেছে, এরপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আর বিশেষ কিছু কাজ নেই, 1 থেকে 1.5 মিনিট মতন, খুব বেশি হলে 2 মিনিট একটু ফুটিয়ে নেবেন, ব্যাস, তাহলেই নামিয়ে নেবেন তারপরেই। আর যদি হাতের কাছে একটু ধনেপাতা থাকে দিতে পারেন, খুব ভালো লাগবে, ভালো একটা গন্ধ উঠবে। আর ওপর থেকে আমি আর সর্ষের তেল দিচ্ছি না, যথেষ্ট তেল দিয়ে রান্নাটা করছি। মাছটাও বেশ অনেকটা তেলে ভেজে নিয়েছি, এইটাই ঠিক আছে। চলুন তাহলে অন্য আরেক দিন আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।